আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাই বোন বন্ধুগণ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখেই ঠিকই বুঝেছেন যে আজকের ভিডিওর মূল টপিকস কি। আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা অনেকেই জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বিকাশ গেমস সম্পর্কে ভিডিও আপলোড দিয়ে থাকি। জাস্ট আজকে একটা নতুন এবং আমার ইফেক্টিভ একটা গেমস আপডেট হয়েছে বিকাশ অ্যাপসের মাধ্যমে। তাই এই গেমস এই গেমস সম্পর্কে আপনাদের মাঝে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। কিভাবে আপনারা গেমসটা খেলবেন এবং কিভাবে গেমস খেললে আপনারা এখান থেকে 300 টাকা জিতে নিতে পারবেন। টোটাল বিষয় আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ টু স্টেপ জানতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিওটা 1 সেকেন্ডের জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন গেমস খেলার সঠিক প্রসেস। জাস্ট আপনারা যারা নতুন বিকাশ গেমস সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে একটু বলতেছি। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন গেমস নামে একটা অপশন। জাস্ট আপনারা গেমসের উপর ক্লিক করবেন। তারপর এখানে 3টা গেমস, বাট গেমস, গোয়ামা গেমস এবং প্যাক রাশ। আপনারা 2 নম্বরে যে গেমসটা ওটার উপর ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ঠিক আছে, জাস্ট ঠিক আছে যে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। বিকাশের যে গেমসগুলো চলতেছে এখানে কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট আমি যে গেমসটার কথাই আপনাদেরকে বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন বোট রাশ, এই গেমসটার কথা আপনাদেরকে আমি বলেছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখনও সময় আছে 6 দিন 16 ঘন্টা 12 মিনিট 17 সেকেন্ড। এই পর্যন্ত গেমসে অংশগ্রহণ করেছে 107 জন ব্যক্তি। তারপর এই গেমসটা খেলতে হলে 10 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং। জাস্ট আমি যদি র্যাঙ্কিংয়ের উপর ক্লিক করি, এখানে এই যে র্যাঙ্কিংটা কিন্তু এখানে শো করতেছে। আপনি যদি গেমস খেলে সর্বোচ্চ স্কোর করতে পারেন, মানে ক্যাম্পেইন চলাকালীন পর্যন্ত এখনও যেহেতু 6 দিন সময় আছে, এই 6 দিন মানে এই 6 দিনের মধ্যে যারা সর্বোচ্চ স্কোর করতে পারবে তারা কিন্তু এখান থেকে 300 টাকা জিতে নিতে পারবে। মানে সব সময় খেলতে হবে তা কিন্তু না। আপনি যদি এখন মানে অনেক স্কোর করে থাকেন, আপনি আর না খেললেও হবে। পরবর্তীতে যদি আপনাকে কেউ টপকায় তাহলে আবার খেলা চালু করে দিতে পারেন। তারপর র্যাঙ্ক 2 থেকে 3-এর মধ্যে থাকলে 200 টাকা, 4 থেকে 5-এর মধ্যে থাকলে 100 টাকা, র্যাঙ্ক 6 থেকে 10-এর মধ্যে থাকলে 60 টাকা, 11 থেকে 50 40 টাকা, 100 মানে 51 থেকে 100-এর মধ্যে থাকলে 20 টাকা। জাস্ট এখন গেমসটা খেলার জন্য আপনাকে যে টাকাটা কীভাবে পেমেন্ট করতে হবে, এটা দেখতে পাচ্ছেন পে নাও 10 টাকা। জাস্ট এটার উপর ক্লিক করবেন, তারপর কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্মের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট ওপরে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, এখানে কিন্তু আপনার পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। জাস্ট পিন নাম্বারটা দেওয়ার পরেই কিন্তু আপনার টাকাটা এখান থেকে পেমেন্ট হয়ে যাবে এবং আপনারা এখান থেকে গেমসটা খেলতে পারবেন। জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। জাস্ট একটু নেট প্রবলেম করতেছে সম্ভবত। আপনাদেরকে আমি যে গাইডলাইনটা দিব, এখানে আপনার পিন নাম্বার যাবে। পিন নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু এখান থেকে স্বাধীনভাবে গেমসটা খেলতে পারবেন। জাস্ট আমি আমার যে একটা অপশন আছে প্র্যাকটিস, জাস্ট ওটা খেলে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনারা গেমসটা খেলবেন। আপনারা একটা কাজ করতে পারেন, এই যে নিচের দিকে গেমসটা শো করতেছে, এই যে গেমসটা, এটা ওপর আগে ক্লিক করবেন যারা নতুন যদি প্র্যাকটিস করতে চান। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্র্যাকটিস, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। নেওয়ার পর এখানে কিন্তু গেমসটা শো করবে। গেমসটা শো করলে আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন। আগে প্র্যাকটিস করে দেখবেন কতটুকু খেলতে পারেন। যদি খেলতে পারেন তাহলে আপনারা টাকা পেমেন্ট করে খেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন ট্যাপ টু প্লে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এইভাবে মানে এগুলো কিন্তু খাইতে হবে। জাস্ট ওগুলো কিন্তু টাচ করা যাবে না, মানে সাইডের স্ক্রিনে টাচ করবেন, মানে সাইডে সাইডে এই যে দেখতে পাচ্ছেন এভাবে টাচ করতে হবে, মানে ওগুলোতে কিন্তু টাচ করা যাবে না। জাস্ট একটু সতর্কতার সাথে খেলবেন। জাস্ট আমার কিন্তু লেগে গেছে 192 স্কোর করছি, র্যাঙ্ক 86 নম্বরে। জাস্ট আমি আবার খেলে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে একটু খেলবেন। আবার ট্যাপ টু প্লেতে ক্লিক করলাম।
জাস্ট এভাবে খেলতে হবে। আপনারা অনেকেই জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে ফ্যাক ভিডিও আপলোড করি না, সবসময় রিয়েল ভিডিও আপলোড দেই। এজন্য আপনাদেরকে আমি বলতেছি আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যায়। জাস্ট দেখতেই পাচ্ছেন, ওগুলোতে কিন্তু টাচ করা যাবে না, জাস্ট আমি ভুলবশত টাচ করে ফেলছি। আপনাদের সঙ্গে মানে ভিডিও করতে হচ্ছে, খেলতেও হচ্ছে, এই জন্য প্রবলেমটা। এখন দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্ক 54। মানে এভাবে খেলবেন, যত বেশি এক্সপার্ট হবেন তত আপনার র্যাঙ্ক ওপরের দিকে থাকার সম্ভাবনা বেশি থাকবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। থ্যাংক ইউ সো মাচ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।